এম শ্রেয়সী, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমি লেট একদমই করিনি, আজকে সকাল 7টায় উঠেছিলাম ঘুম থেকে। তো তোমরা হয়তো ভাবছো যে এত গরমে আমি ফুল স্লিপ কী করে পড়ে আছি। আসলে তা নয়, গত 2-3 দিন থেকে একদম খুব বৃষ্টি হচ্ছিল, প্রায় গরম চলে গিয়েছে বললেই হয়। তো 3 দিন পর আজকে ভীষণ রোদ্দুর উঠেছে, ঘুম থেকে উঠেই দেখতে পেলাম সেটা। আর সেই বৃষ্টিতে আমার একটু ভিজে আমারও ঠান্ডা লেগে গিয়েছিল, সেই জন্য আমি ফুল স্লিপ পরে আছি। তো এখন আমি ঘরটা ক্লিন করে নিলাম, আমার রুমটা এখন ক্লিন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বেশ রোদ্দুর উঠেছে, কিন্তু একটু মেঘলা আছে। তো 3 দিন থেকে জামা কাপড় আমাদের জমে রয়েছে, সব বৃষ্টির জন্য ধোয়া হচ্ছিল না, তো সেগুলো মা এখন ধুয়ে দিচ্ছে। তো গতদিন আমার একটা পার্সেল এসেছে পার্পেল থেকে, যেটা আমি খুলিনি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো খুলে দেখা যাক। আমি এমনি ডেলি ইউজের জন্য যেগুলো ইউজ করি, তো সেগুলোই আমি অর্ডার করেছিলাম আর সেগুলোই এসেছে। তো ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, এই হলো সেই ফেস ওয়াশটা। তোমাদের সাথে অন্য একটি ভিডিওতে এই স্কিন কেয়ারের জিনিসগুলো আমি শেয়ার করবো। আর তারপর এসেছে এই টোনারটা, আর তারপর এটা এসেছে একটা নাইট ক্রিম, যেটা আমি সবসময় ইউজ করি। আর এটা এসেছে আমার একটা পিল অফ মাস্ক, চারকোল মাস্ক। আর এই ছোট্ট মিনি ফেস ওয়াশটা ফ্রি এসেছে। তো ফ্রি জিনিসের তো খুশি আলাদা, সেটা সবাই জানো। আর এই দেখো অবস্থা, রোদ্দুর উঠেছে বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, আর সেই আগের মতনই একই অবস্থা হয়ে গেল। আর এই ষাঁড়গরুটা আমাদের বাড়িতে রোজ দিন আসে, দুবেলা করে আসে, এই সময় আসে, না হলে বিকেলে আসে। তো রোজ দিন এসে ও খাবার খেয়ে যায়, ওর জন্য খাবার আলাদা করে রাখা থাকে। ওর জন্য বাপি রোজ দিন খাবার নিয়ে আসে, ওর জন্য সব কিছু আলাদা করে রাখা হয়। আর দেখো বেচারা বৃষ্টিতে ভিজে ভিজে খাচ্ছে। গাছে এই ফুলগুলো ফুটেছে আজ, আর বৃষ্টিতে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এই দেখো এই পুকুরটা প্রায় ভরে গিয়েছে জলে। আগের দিন রাতেও ভীষণ বৃষ্টি হয়েছে, তার আগেও 2 দিন সারাদিন কন্টিনিউ বৃষ্টি হয়েছে, আর এখনো বৃষ্টি হচ্ছে। তো আজকে হঠাৎ ভেবেছি যে আজকে উপোস থেকেই পুজো দিই। তো সকাল থেকে কিছু খাইনি, আমি এখন অব্দি উপোসই আছি। তো পুজো দিয়ে নিলাম। আজ বৃষ্টির জন্য অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছিল। ঘরে আমার সবসময় কেনা ফুল থাকে, কিন্তু এখন কেনা ফুল একদমই থাকছে না, 2-3 দিনেই নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কেনা ফুল আনাই নি। আর দেখতে পাচ্ছ ঘরে কত মহাদেবের ছবি, যেদিকে তাকানো যাচ্ছে শুধু মহাদেবেরই ছবি। আর তো আমি ওগুলো ফুল দিয়েই পুজো দিয়েছি, আর কেনা ফুল আনিনি, বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি আজ। আর এদিকে রয়েছে আমাদের বজরংবলী। তারপর আমি সেই উপোস থেকে একবারে লাঞ্চ করে নিয়েছিলাম দুপুর দিকে। তো রান্না করেছিল, বড় মাছ রান্না করেছিল, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছিল, আর ডাল ভাজা যেগুলো হয় সবসময় সেগুলো করেছিল। আর যে কোনো একটা ডাল তো আমাদের রোস্টিং লাগেই, কারণ আমার বোন ডাল ছাড়া একদম খেতে পারে না। তো ওগুলো আমি আর খাইনি, এগুলো দিয়ে খেয়েছিলাম। বিকেলবেলা থেকে বৃষ্টি কমে গিয়েছে, আর আমি এখন মায়ের সাথে যাচ্ছি একটু বাইরে, কিছু জিনিস কেনার আছে। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আমি শুধু ফেসে ময়শ্চারাইজার দিয়ে তার উপর বিবি ক্রিম অ্যাপ্লাই করেছিলাম, আর এখন একটু কনসিলার দিয়ে ভালো করে হাত দিয়ে সেটা ব্লেন্ড করে নিচ্ছি। জানি না এরকম আমার সাথে কেন হয়, এরকম আমার সাথে অনেকবার হয়েছে। ফেসে আমি ফাউন্ডেশন দিয়ে বসে আছি, আমি বিউটি ব্লেন্ডার খুঁজে পাচ্ছি না। এরকম ব্যাপার নয় যে আমার জিনিস অর্গানাইজ করা থাকে না, সেই জন্য আমি খুঁজে পাই না। জিনিস সব গোছানো থাকে, তারপরেও আমি বিউটি ব্লেন্ডার জানি না কেন খুঁজে পাই না। তো আমার সাথে এরকম অনেকবার হয়েছে, আর তারপরে এখন তো মনে হচ্ছে যে আমার অভ্যস্ত হয়ে গেছি হাতে, আমার হাতেই মনে হয় ইজি হয় ব্লেন্ড করার জন্য। তো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আমি কনসিলারটা। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি এখন একটু লিকুইড ব্লাশ দিয়ে নিচ্ছি। আর ব্লাশটা ভীষণ পিগমেন্টেড, জাস্ট আমি একবার হাত দিয়ে ব্লাশটা নিয়ে লাগিয়েছি আর পুরো লাল হয়ে গিয়েছে। দেখে তো মনে হচ্ছে আমার ব্লাশটা একটু বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, ব্লেন্ড করে দেখা যাক। আর এটা যেহেতু ক্রিম ব্লাশ, তো টাইম নিয়ে একটু ব্লেন্ড করতে হবে। আমার পার্সোনালি এখন পাউডার ব্লাশ খুব বেশি ভালো লাগে না, লিপ টিন্ট যেগুলো হয় সেগুলো খুব ভালো লাগে। আর এই ক্রিম যে ব্লাশগুলো হয় একদম ন্যাচারাল ফিনিশ দেয়, ওগুলো খুব ভালো লাগে। তো আমি এখন ওগুলোই অ্যাপ্লাই করি। আর পাউডার ব্লাশ বলতে গেলে আমার ঘরে একদম বন্ধ হয়ে পড়ে আছে।
তো সেই ক্রিম ব্লাশটা আমার ব্লেন্ডিং করা হয়ে গেছে। আর আমি এখন অ্যাপ্লাই করে নিচ্ছি ল্যাকমি কম্প্যাক্ট পাউডার। কনসিলারটা সেট হওয়ার জন্য আমি কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলেও কিন্তু এরকম লাইট মেকআপ খুব ইজিলি করতে পারো একদম অল্প সময়ে। জাস্ট একটু সিসি বা বিবি ক্রিম যেটা তোমরা অ্যাপ্লাই করো, তো সেটা অ্যাপ্লাই করে তার উপর একটু লিকুইড ব্লাশ, যদি তোমরা ব্লাশ পছন্দ করো, তাহলে অনেকে ব্লাশ পছন্দ করে না, তো সেটা স্কিপ করতে পারো। আর তারপর একটু জাস্ট কনসিলার দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটু কম্প্যাক্ট পাউডার, বাস সিম্পল এগুলো কয়েকটা জিনিস দিয়ে খুব সুন্দর সিম্পল একটা মেকআপ করা যায়। তো কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে, আমি এখন আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার পেছনে আমার মাও রেডি হওয়ার জন্য চলে এসেছে। তো আমার আইব্রো ড্র করা হয়ে গিয়েছে, আমি এখন অ্যাপ্লাই করবো মাস্কারা। তো মাস্কারা ড্র করাও হয়ে গিয়েছে, আর এখন আমি চলে এসেছি আমার ফেভারিট পার্টে, মানে কাজল, যেটা ছাড়া আমার লুক একদমই ইনকমপ্লিট। ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে আমি আমার ওয়াটার লাইনের নিচে একটা লাইন ক্রিয়েট করছি একটা সরু ব্রাশ দিয়ে। আর ছোটো আয়না দিয়ে ওভাবে কাজলটা দিতে একটু অসুবিধা হচ্ছিল। আমি ছোটো আয়না দিয়ে মেকআপ করি না, কিন্তু ব্লগটা শ্যুট করছিলাম জন্যই আমি ছোটো আয়নাটা ইউজ করছিলাম। তো ওয়াটার লাইনের নিচে আমার এই ব্ল্যাক আইশ্যাডো অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। আমি এখন ওয়াটার লাইনে একটা ওয়াটারপ্রুফ কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা ল্যাকমি কাজল আমি অ্যাপ্লাই করছি এখন। আর ওদিকে রেডি হতে হতে মায়ের সাথেও আমি গল্প করছিলাম। আর এখন আমি একটু লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম, আর তারপর আমি অ্যাপ্লাই করছি একটা নিউড শেডের লিপস্টিক। তারপর হাত দিয়ে লিপস্টিকটা স্মাচ করে লিপের শেপে আমি লিপস্টিকটা দিয়ে নিলাম। তো আমার এই সিম্পল অ্যান্ড ইজি মেকআপ ডান। আর দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি আমি রেডি হয়েছি। আর এখন জাস্ট আমার ডেইলি ওয়্যারের যে ইয়ারিংগুলো আছে ছোটো, সেগুলো আমি করে নেব। তা আমি তো ভেবেছিলাম ময়শ্চারাইজারের ওপর কম্প্যাক্ট পাউডার লাগিয়েই চলে যাবো। তখন আমি ভেবেছি যে আমি তো ব্লগটা কন্টিনিউ করছি, তো একটু মেকআপ করাই যায়, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করা হয়ে যাবে। তো হেয়ারটাও একটু কম করে খুলে দিয়েছি, আর এখন আমি আর মা বেরিয়ে পড়েছি যাবার জন্য। তো এখন অবধি তো বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তো আমরা চেষ্টা করবো তাও ফটাফট কাজগুলো করে নেবার, কারণ কোনো ভরসা নেই, দুদিন থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে যখন তখন নেমে যেতেই পারে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।